আমি এটুকু বলবো যে আপনার লাইফ তো চলে যাবে ইনশাল্লাহ, আপনার ছেলে মেয়ের লাইফও ইনশাল্লাহ পেয়ে যাবে। আর আপনি আমার দোকান থেকে তো সদাই নিবেনই, এটা নিবেন এবং আপনার ছেলে মেয়েকেও বলে যাবেন যে ওই দোকান থেকে নাও, কারণ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছে। আজমির সর্বটাইমই চায় আপনাদের একটা ভালো প্রোডাক্ট এবং রিজনেবল দামের মধ্যে দেওয়ার চেষ্টা। তো সেক্ষেত্রে আমরা মানে মন থেকে চাই যে আপনারা জিতেন, কাস্টমার জিতলে আমরা জিতবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে আবারও এসেছি আজমির এন্টারপ্রাইজে, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটের ঠিক পাশে অবস্থিত। আর এখানে আপনারা পাবেন খুব ভালো মানের কিচেন আইটেমস এবং ইলেকট্রিক আইটেমস। তো আজকে আপনাদের জন্য কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হলো ইলেকট্রিক গিজার। যেহেতু সামনে শীতকাল আসছে, আমাদের ঠান্ডা পানির গোসল করতে অনেক প্রবলেম হয়, তো এই কারণেই কিন্তু আমাদের এই গিজার। তো চলুন এটা সম্পর্কে ডিটেলস আমরা বেলাল ভাইয়ের কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের ব্যবসার কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো ভাই। আচ্ছা, তো আজকে আমাদের কি দেখাবেন? আজকে আপনাদের খুবই পরিচিত একটা ব্র্যান্ড, যেটা নাকি খুবই বিখ্যাত ব্র্যান্ড, এসির মধ্যে খুবই পপুলার একটা ব্র্যান্ড হয়েছে মিডিয়া ব্র্যান্ড। জি, সে মিডিয়া ব্র্যান্ডেরই আপনার 3টা সাইজের গিজার দেখাবো। আচ্ছা, 3 সাইজের গিজার, যেগুলি নাকি আপনার পানি 100% ফুড গ্রেড ভাবে আপনার করে আপনার মানে ব্যাকটেরিয়া মুক্ত করে আপনাকে পানিটা গরম দিবে। আচ্ছা, যেহেতু ভাই আমরা এখন হলো চলতেছে ভাই, মহামারী চলতেছে, বিশ্বের সব জায়গায় মহামারী। তো মহামারীতে এমনিতেই তো আমাদের গরম পানি লাগে, আবারও সামনে আসতেছে শীতকাল, সেখানে তো আরো বেশি গরম পানি লাগবে। কারণ কি ভাই, শীতকালে অনেকে আমরা পানি গরম করার জন্য অনেকটা হয়ে যায়। সকালে তো এমনিতেই অফিসে যাই, সেখানে যেখানেই যাই এমনিতেই একটু লেট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা পানিটা গরম করতে টাইম পাই না। সেক্ষেত্রে টাইম না পেয়ে আপনার জাস্ট এটা পানিটা দিয়ে আপনার দাঁত ব্রাশ করার যতটুকু লাগে টাইম, মানে 8 থেকে 10 মিনিট, এই 8-10 মিনিটের মধ্যে পানি ফুল আপনার যতটুকু আপনার মানে গায়ে ঢালার মতো গরম হবে ততটুকু হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা। আর মিডিয়া তো অবশ্যই, মিডিয়ার সম্পর্কে তার বলা লাগবে না। এসি দিয়ে মানে পুরো বাংলাদেশে করে ফেলছে, মানে কাঁপায় ফেলছে যে এসি কত বেস্ট। আর আপনি নিজেও জানেন যে মিডিয়া কত বড় ব্র্যান্ড। জি। তো সেই মিডিয়া কোম্পানিরই আপনার মিডিয়া কোম্পানিরই গিজার নিয়ে আসছি ভাইয়া। আচ্ছা। তো এই গিজারের 3টা সাইজ, একটা হলো আপনার 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 3টা সাইজের। একবার হোলসেল যে রেটটা সেই রেটটা বলে দেবো, এবং এগুলি দিয়ে কিভাবে কি না করবেন, কতটুকু আপনার সেগুলি আমি বলে দেবো। আচ্ছা, দেখতেও দারুণ, এগুলো দেখতেও খুব দারুণ। এটা আপনি ফলসাতে লাগাতে পারবেন। আচ্ছা, ফলসাতে অনেকে জায়গা নাকি ফলসাতে রেখে দিলেন। আচ্ছা, আমি সর্বপ্রথম বলি আমাদের যেগুলি নর্মাল গিজারগুলি সেগুলি নিয়ে কথা বলি। যেই নর্মাল গিজারগুলি হয় সেগুলি যে ভিতরে দেখতেছেন, এগুলির ভিতরে থাকে ঝুড়। ঝুট দেওয়ার কারণে কি হয়, গিজারগুনি কয়েক বছর কিংবা কয়েক মাস ইউজ করার পরে গিজারগুনি আপনি বাস্ট হয়ে যায়। বাস্ট হলেই আমাদের অনেক প্রবলেম দেখা দেয়। তো বাস্ট হলে তো অবশ্যই নষ্ট হয়ে যায়, নষ্ট হলে সেটা একটা ক্ষতিকরও। আর এটা একবারে মিডিয়া তো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হয় ধরতে গেলে, মিডিয়া ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা তো অবশ্যই ওদের মানটা ওদের জায়গায় রাখবে অবশ্যই। তো ওরকম ভাবে এটা আপনি গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে, ওকে, যেটা নাকি অন্য সব গিজারগুলিতে আপনার পানি ঢুকলে পানি শেওলা, পানি ব্যাকটেরিয়া, পানি নানান বাড়িতেও একটা রোগ পানিতে হয়ে যায়, কিন্তু এটাতে সেটা থাকবে না। কারণ গ্লাস প্রোটেক্টর দেওয়ার কারণে এইটা পানিটা আপনার কোনো ব্যাকটেরিয়া কিংবা কোনো নর্মাল পানি, লাল পানি, লাল কালার পানি হবে না। তো সেক্ষেত্রে এটা আপনার বেস্ট। আর এটা এক শীটের, দেখেন এটা কোনো জয়েন্ট নেই ভাই। আচ্ছা আচ্ছা, এক শীটের, এটা কোনো ফুললি এক শীটের। আচ্ছা, অনেক গিজার আছে যে মানে জয়েন করা থাকে, জয়েন করা থাকলে কি হয়, সেই জয়েন্ট দিক দিয়ে আপনার লিক করে, কয়েক বছর পরে লিক করে। কিন্তু এটা যদি আপনি বছরের পর বছর ফেলে রাখেন, আপনি লিক হওয়ার কোনো চান্স নেই, কারণ এক শীটের। আচ্ছা, বাইরের বডিটা কিসের তৈরি? এসএসের, ফুলি এসএস। অনেকগুলি হল ফাইবারের, কিন্তু এগুলি কলম এসএস, ফুল এসএস ভাইয়া। আচ্ছা। আর আপনি নিজেই বলেন ভাই যে জয়েন করার থেকে বেস্ট জয়েন ছাড়াটা কি বেস্ট কিনা? না, অবশ্যই বেস্ট, যেহেতু জয়েন থাকলে লিক করার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই, যেহেতু আপনারা ভালো একটা ব্র্যান্ড নিতে যান, আর একটা জিনিস কি ভাইয়া,
টাকা তো আমরা আমাদের ফ্যামিলির জন্যই কামাই, জি। তো ফ্যামিলির জন্য কামাই যেহেতু আমরা ফ্যামিলিকে তো একটু প্রায়োরিটি দিতেই হবে। সেই প্রায়োরিটিটা যদি দিতে যান তো অবশ্যই আপনারা ভাইয়া এই গিজারটা নিতে পারেন। কারণ কি, যে সামনে যে শীত আসতেছে ভাই, আমার মাকে বলতেও কষ্ট হবে যে মা একটু পানিটা গরম করে দাও, আমি গোসল করব। এটা কেমন না ভাই? তো আপনারা যদি একটু কষ্ট করে হলো এই গিজারটা লাগায় নেন তাহলে আর মাকে বলতে হইতেছে না, আচ্ছা। আপনি নিজেই পারতেছেন সবকিছু করতে ভাই। হুম। আর এই যে এখানে দেওয়া আছে, এটা আপনার হলো আপনার গরম পানিটা বেরোবে, এটা আপনার নর্মাল পানিটা ঢুকবে। এখানে কত ওয়াট না ওয়াট সব কিছু লেখাই আছে দেখেন ভাই, আচ্ছা, সব লেখাই আছে আপনার। 220 ভোল্ট, 220 ভোল্ট, মডেল নাম্বার সব কিছু দেওয়াই আছে এখানে। এটা যে অরিজিনাল প্রোডাক্ট সেটা আপনাকে দেওয়া আছে ভাই। আচ্ছা। এটা বিদ্যুৎ খরচ কেমন হবে? ভাই বিদ্যুৎ খরচ খুবই কম। আপনি এটা অন্য সব গিজার গরম হতে লাগে হলো পানি ধরেন আপনার আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায়। অনেক গিজার আছে যে আপনি গিজার দিলেন সকালবেলা হইতে হইতে আপনার অফিসে টাইম হয়ে যাবে, কিন্তু এগুলো 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনার পানি ফুল গরম হয়ে যাবে। আর যে গরমটা হবে সেই গরমটা আপনি ফুললি আপনি 12 ঘন্টা গরম পাবেন ভাই। সকালের মানে করলে আপনি রাত পর্যন্ত গরম পাবেন, তো এর চেয়ে আর কি লাগে ভাই। সেটাই। আর এটা অটো সুইচ দেওয়া। অটো সুইচ দেওয়া কি, আমরা গিজার কি করি যে ওয়ান করি ভাই, গোসল টোসল করে বের হয়ে গেলাম, আমরা গিজারটা অফ করার সময় পাই না কিংবা মনেও থাকে না। তো এটা যখন অটো আপনার গরম হয়ে যাবে, এটা অটো অফ হয়ে যাবো। আচ্ছা, অটো সার্কিট দেওয়া আছে যেটা আপনার, এটা মানে কোনো টেনশন ছাড়াই আপনি ইউজ করতে পারবেন। বাস্ট হওয়া কোনো কিছু হওয়া এটা সম্ভব না। আর সবচেয়ে বড় কথা, আমি আপনাদের কোনো নন ব্র্যান্ড নিয়ে আসি নাই, আপনাদের পরিচিত যে ব্র্যান্ড সেটা হলো সকলের পরিচিত ব্র্যান্ড মিডিয়া ব্র্যান্ড। আচ্ছা। তো আপনি নিজেই বলেন যে কোয়ালিটির দিক দিয়ে কিরকম বেস্ট। জোস জোস, দেখতে জোস আর কি। দেখতে জোস যেমন ভাই, কাজেও জোসে তেমন। কারণ এই জিনিসটা আপনি নেবেন, আমি এটুকু বলবো যে আপনার লাইফ তো চলে যাবে ইনশাল্লাহ, আপনার ছেলে মেয়ের লাইফও ইনশাল্লাহ পেয়ে যাবে। আর আপনি আমার দোকান থেকে তো সদাই নিবেনই, এটা নিবেন এবং আপনার ছেলে মেয়েকেও বলে যাবেন যে ওই দোকান থেকে নাও, কারণ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছে। আজমির সর্বটাইমই চায় আপনাদের একটা ভালো প্রোডাক্ট এবং রিজনেবল দামের মধ্যে দেওয়ার চেষ্টা। তো সেক্ষেত্রে আমরা মানে মন থেকে চাই যে আপনারা জিতেন, কাস্টমার জিতলে আমরা জিতবো। আচ্ছা, ঠিক আছে। তো এগুলো গ্যারান্টি দিচ্ছেন কেমন? এগুলো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ভাই। আর সবচেয়ে বড় কথা, গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না ভাই। ব্র্যান্ড যখন করবে ওদের মান সম্মানটা ওইভাবে ধরে রাখবে ভাই। ব্র্যান্ডই তাহলে আর নন ব্র্যান্ড সবাই ব্র্যান্ড খুঁজতো না, নন ব্র্যান্ডই নিত ভাই। তো আপনার ব্র্যান্ড যখন নেবেন তখন আপনার 15-20 বছর ইনশাল্লাহ ইউজ করতে পারবেন, এটা টেনশন ছাড়া থাকতে পারেন। আচ্ছা, দারুণ। তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই? দাম এটা আপনারা যদি নন ব্র্যান্ডেরও কিছু গিজার কিনতে যান, সেগুলো আপনার 20-25 হাজার টাকা। এত এক সিটের কোনো জয়েন্ট নাই, এত হ্যাভি এবং এত কোয়ালিটিফুল যদি নিতে যান 15-20 হাজার টাকা পড়ে যায়। কিন্তু আমরা 15-20 হাজার টাকা রাখতেছি না, আমরা রাখতেছি যেটা নাকি অবিশ্বাস্য দাম ভাই। কারণ আমরা এটা আপনার কিছু যেগুলি আমরা করতেছি, মানে আজমির তো সর্বটাইমই চাই আপনাদের রিজনেবল দেওয়ার চেষ্টা, সেক্ষেত্রে এখনো আপনাদের রিজনেবল দেওয়ার চেষ্টাই করতেছি। সেক্ষেত্রে আপনাদের মাত্র রাখতেছি হলো যেটা 30 লিটার, সেটা রাখতেছি এই যে 30 লিটার যেটা, সেটা আমরা রাখতেছি মাত্র 10,000 টাকা ভাই। 10,000 টাকা? 10,000 টাকা দেখছেন ভাই? আপনি এলা বলেন যে প্রাইসটা কি আপনার রিজনেবল প্রাইস কিনা? অবশ্যই। এটা 10,000 টাকা। আর যেটা 40 লিটার সেটা আপনি রাখতেছে 11,000 টাকা। আর সেটা বিগ সাইজ একবারে জাম্বো সাইজ বলা হয়, সেটা রাখতেছে আপনি মাত্র 12,000 টাকা ভাই। 12,000 টাকা? 10,000, 11,000, 12,000 তিনটা যে কোনো সাইজ নেন এই ফিক্স রেট। আচ্ছা, তো মার্কেটে কি এর চাইতে কমে পাওয়া যাবে? ইনশাআল্লাহ আশাবাদী যে আমার থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আজমির সর্বটাইম আপনাদের চেষ্টা করে রিজনেবল দাম দেওয়ার চেষ্টা। আর আমাদের অনেক ভিডিও দেখছেন, তো আমাদের হয়তোবা আমার মনে হয় যে আমি যেভাবে প্রাইসটা দেই অনেকে এরকম প্রাইসটা দিতে পারে না। তো সেক্ষেত্রে আপনাদের তো আমাদের কাস্টমারও খুব আল্লাহর রহমতে ভালো, তো অবশ্যই আমি ভালো রিজনেবল দাম রাখি দেখেই তো আমার কাছে কাস্টমার গুনে আসে। আচ্ছা ভাই, তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার উপায় কি? আমাদের কাছ থেকে ঢাকা নিউ মার্কেটের পাশে যে নিউ সুপার মার্কেটটা, সেই নিউ সুপার মার্কেটের সামনে এসে আপনি পোস্ট অফিস গেট, নিউ আজমির এন্টারপ্রাইজ 369-370 নিউ সুপার মার্কেট, নিচতলা 16 নম্বর গলি, ঢাকা 1205। বিকাশ, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ 01866719933, 019797794777। আচ্ছা, এটা হলো আপনার অনেকে বলে যে আপনার দুবাই মার্কেট, সিঙ্গাপুর মার্কেট,
যেই মার্কেটে বলে 16 নম্বর গলি ওটাকে বলা হয়। আচ্ছা তো আপনারা এসে আমাকে কল দিলেও পাবেন এবং করলে পাবেন। আর ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন, নাম ঠিকানা ফোন নাম্বার এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনাদের বাসায় চলে যাবে। ঢাকার বাইরে যারা নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার এবং কিছু টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, দারুণ একটা প্রোডাক্ট আজকে দেখালেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনিও ভালো থাকবেন ভাইজান।